নমস্কার সুধী ভক্তবৃন্দ, সুধা ভাণ্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুনে নেব কৃত্তিবাসী রামায়ণ। কৃত্তিবাসী রামায়ণে আমরা শুনেছিলাম যে রাবণ সীতা অপহরণ করে নিয়ে গিয়েছেন। শ্রী রামচন্দ্র হনুমানদের সঙ্গে মিত্রতা স্থাপন করে সীতা অন্বেষণে সৈন্য প্রেরণ করেছেন। এখন আমরা আজকে দেখতে পাবো যে অঙ্গদ নামক হনুমান লঙ্কাপুরীতে গিয়ে রাবণের সঙ্গে বিভিন্ন বাগবিতণ্ডা করে শেষে রাবণের মুকুট লইয়া অঙ্গদ ফিরে আসে শ্রী রামচন্দ্রের নিকটে। সেই কাহিনীটা আজকে আমরা শ্রবণ করব, শুনুন। অঙ্গদের রাবণ দেখাই যত ডর, রুশিয়া অঙ্গদ বীর কহিছে উত্তর। আর কপি নহি আমি বালিরত নয়, তোর ক্রোধে রাবণ আমার কিবা ভয়। রাবণ বড়াই না করিস মোর আগে, আমি তোরে মারিলে রামের সত্য ভাগে। রাম সুগ্রীবের যুক্তি আমি ভালো জানি, তোরে আর কুম্ভকর্ণে বধিবেন তিনি। ইন্দ্রজিতে অতিকারে বধিবে লক্ষণ, আর যত রাক্ষসে বধিবে কপিগণ। কোন বেটা ধরিবে আসুক তরা করি, এক চোরে তাহারে পাঠাবো জমপুরি। ক্রোধাকুলে চারিদিকে চাহে দশানন, অঙ্গদের হাতে পায়ে ধরে চারিজন। চারি নিশাচরে করে অঙ্গদে প্রহার, অঙ্গদের দৃঢ় অঙ্গ কি করিবে আর। অঙ্গদ সে চারিজনে ধরিলে সাপুটে, এক লাফে প্রাচীরের ওপরে সে ওঠে। প্রাচীরে তুলিয়া বীর মারিল আছাড়, ভাঙিল মাথার খুলি চূর্ণ হইল হাড়। সে চারি রাক্ষসে মারি ভাঙ্গিল প্রাচীর, অঙ্গদ বীরের ডরে কেহ নহে স্থির। প্রাচীরে উঠিয়া ভাবে বালির কুমার, কোন দ্রব্য লয়ে যাব শ্রীরাম গোচর। হনুমান এসেছিল লঙ্কার ভিতর, দিলেক সীতার মণি রামের গোচর। মণি পেয়ে রঘুমণি আনন্দিত অতি, তদবধি মহাতুষ্ট হনুমান প্রতি। এই স্থির করিলেন অঙ্গদ অন্তরে, রতন মুকুটও আছে রাবণের শিরে। এ মুকুট লয়ে যাব রাম সম্ভাষণে, প্রসন্ন হবেন রাম ইহা দর্শনে। প্রাচীরে বসিয়াছিল বালির কোমর, এক লাফ দিয়া পড়ে রাবণ উপর। সিংহাসনে বসিয়া রাবণ তারে ধরে, জড়াজড়ি করি পড়ে ভূমির উপরে। ধরা টলমল করে উভয়ের ডরে, ইন্দ্র গরুরের যুদ্ধ গগন উপরে। দুই সিংহ ঝুঁজে যেন ছাড়ে সিংহনাদ, দুইজনে মল্ল যুদ্ধ হইল প্রমাদ। রাবণের আছাড়িয়া বালির নন্দন, মুকুট লইয়া বেগে উঠিল গগন। অঙ্গদের বিক্রমে রাবণ কাঁপে ডরে, অধমুখে উঠিয়া গায়ের ধুলা ঝাড়ে। রাবণের কাছে আছে সব সেনাপতি, এত বীর থাকিতে তাহার এই দুর্গতি। রাবণ বলিছে সবে আছো কোন কাজে, বানরে মুকুট লয় সবাকার মাঝে। বীরগণ বলে শোনো লঙ্কা অধিকারী, আপনি হারিলে মোরা কি করিতে পারি। তব সনে যুদ্ধ করে বালির নন্দন, মোর ভাবি পাছে লয় সবার জীবন। চারি বীর তারে ধরেছিল সাবধানে, আছাড়িয়া অঙ্গদ মারিল সবে প্রাণে। পাত্র মিত্র সহিত চিন্তিত দশানন, বৈরী কাঁপাইয়া গেল বালির নন্দন। এক লাফে পড়ে গিয়া বনের ভিতর, শ্রীরামে ভেটিল যথা সুগ্রীব মানর। শত্রুর মুকুট দিল রাম বিদ্যমান, দেখিয়া বানর সব করিছে বাখান। মুকুট দেখিয়া রাম সহাস্য বদন, তুষ্ট হয়ে অঙ্গদের দেন আলিঙ্গন। চারিদারে শুনি বানরের হুলাহুলি, অঙ্গদের পুষ্প দেয় অঞ্জলি অঞ্জলি। শ্রীরাম বলেন বীরে কহত কুশল, কিমতে ভেটিলে গিয়া সেই মহাবল। রঘুপতি অনুমতি করিল তৎপর, অঙ্গদ কহিছে বার্তা যথা পূর্বাপর। আসলে এবার শুনব শ্রীরামের সহিত অঙ্গদের কথোপকথন। শ্রীরামে নোঙায়ে মাথা, অঙ্গদ কহিছে কথা, হরষিত সকল বানর। রঘুমণি হরষিত, সুগ্রীব সুআনন্দিত, লক্ষণের হর্ষ বহুতর। তোমার আরতি পেয়ে লঙ্কায় গেলাম ধে, প্রবেশ গড়ের ভিতর। সুবর্ণের আওয়াস যেন চন্দ্র পরকাশ, তথি শোভে প্রবাল পাথর। বিশ্বকর্মাকৃত ঘর দেখি অতি মনোহর, চারি ভিতে কাঞ্চন দেওয়াল।
শ্বেত রক্ত নীল পিত, প্রস্তরেতে সুশোভিত, তাহে শোভে রতন মিশাল। গেলাম রাজার ঘর, দেখি সৈন্য বহুতর, খান্ডা জাঠি বিচিত্র নির্মাণ। সোনার পাটের পরা নানা বর্ণে দেখি ঘোড়া, হস্তি সব পর্বত প্রমাণ। দেখিলাম সরোবরে হংস হংসী কেলি করে, ঘাট সব বিচিত্র নির্মাণ। কমল কুমুদ পরে কেলি করে মধু করে, রূপসী রাক্ষসী করে স্নান। দেখিলাম নারীগণ রূপে মোহে ত্রিভুবন, দুই কর্ণে রত্নের কুণ্ডল। পারিজাত মালাহারে শোভে নানা অলঙ্কারে, যেন চন্দ্র গগন মণ্ডল। বীণাবাসী বাজে তায়স, কেহ বা সঙ্গীত গায়, গান করে মোহিত সংসার। নানা আভরণ পরি যেন স্বর্গবিদ্যা ধরি, রূপে যেন দেব অবতার। দেখিলাম পুষ্পবন ময়ূর ময়ূরীগণ, ক্রীড়া করে মুগ্ধ কামরসে। প্রতি গাছে পিকধ্বনি বড়য় মধুর শুনি, ভ্রমর ভ্রমরী রসে ভাসে। গেলাম রাজার পাশ, চতুর্দিকে মহল্লাস, রাবণের ছিনু বিস্তর। যতেক বলিলে তুমি দ্বিগুণ শোনাই আমি, কোপে জলে রাজা লঙ্কেশ্বর। আজ্ঞা দিল লঙ্কেশ্বর, ধরে চারি নিশাচর, লাভ দিনু প্রাচীর উপরে। চারিজনে সংহারিয়া রাবণের গালি দিয়া, শূন্য পথে আইনু সত্তরে। শুনিয়া অঙ্গদবাণী হর্ষিত রঘুমণি, অঙ্গদেরে দিলেন প্রমাদ। সরস্বতী পরকাশ বিরচিল কীর্তিবাস, বানরের জয় জয়নাদ। শ্রীরাম বলেন, হে অঙ্গদ যুবরাজ, তোমার পিতাকে মারি পাইলাম লাজ। সে সকল দুঃখ কিছু না করিহ মনে, তোমাকে বাড়াবো আমি অশেষ সম্মানে। দক্ষিণের দ্বারে যাও আপনার থানা, তব কোপে দশানন পাছে দেয় হানা। বিদায় হইয়া যায় দক্ষিণের দ্বার, কীর্তিবাস রচিল অঙ্গদ রাইবার। আসুন এবার আমরা শুনব ইন্দ্রজিতের সহিত যুদ্ধে শ্রীরাম লক্ষ্মণের নাগপাশে বন্ধনের কাহিনী। অঙ্গদের ভৎসনে দুঃখিত দশমুখ, অসম্মান লজ্জায় হইল অধমুখ। বহু কোটি সেনাপতি তাহারও প্রধান, ঝুঁজিবারে সবাকারে করে সংবিধান। সপ্তবর্ষ জিনিলাম সপ্ত যে পাতাল, মমডরে দেবগণ কাঁপে সদাকাল। ইন্দ্র যম সূর্য মম ডরে নাহি আটে, এত দূরে আসিয়া রাবণ বেটা ঠাটে। ইন্দ্রজিৎ বলিতরে সবারও প্রধান, রাম লক্ষ্মণে মারি রাখো সম্মান। হস্তি ঘোড়া ঠাট আদি লহত অপার, আজিকার যুদ্ধে মারো তার চারিধার। সাবধান হয়ে বাপু করো গিয়ারণ, আগে মারো অঙ্গদেরে শেষে অন্যজন। বাপের দুলাল বেটা বীর মেঘনাদ, সর্বাঙ্গ ভরিয়া পরে রাজার প্রসাদ। সাজিল যে মেঘনাদ বাপেরও আরতি, লেখা জোখা নাহি তার সাজে সেনাপতি। সারথি আনিল রথ সংগ্রাম গমন, মনোহর রথখান করিল সাজন। কনকর চিতরথ বিচিত্র নির্মাণ, বায়ু বেগে অষ্ট ঘোড়া রথেরও যোগান। পার্বতীয় ঘোড়া মুখে হীরার বিম্বকি, ক্ষণে রথখানি দেখি ক্ষণে লয় লুকি। স্বর্ণরৌপ সাজে রথে করে ঝিকিমিকি, অষ্ট ঔখহীনী ঠাট ঝুজায় ধানুকি। 10 কোটি হাতি চলে 20 কোটি ঘোড়া, 85 কোটি চলে সেল আর ঝকড়া। নানা মত রথ চলে যুগায় সারথি, নানা অস্ত্র লয়ে চলে সব যোদ্ধিপতি। পিতৃপ দক্ষিণ করি রথে গিয়া চড়ে, 20 যোজন পথ সৈন্য আরে জোরে। কটকের পদ ভরে কম্পিতা মেদিনী, কটকে বাদ্য বাজায় 3 অক্ষহীনী। সহস্র দাগর বাজে সহস্র কাহাল, কোটি কোটি ঘণ্টা বাজে মৃদঙ্গ বিশাল। ভেউরি ঝাঁঝরি বাজে 30 কোটি কারা, কাংস করতাল বাজে 3 লক্ষ পাড়া। ঘন ঘন বাজে তাই কত কোটি দামা,
দণ্ডীয় মহরী বাজে নাহি তার সীমা। সহস্র ভোরঙ্গ বাজে ডম্প কোটি কোটি, 10 লক্ষ ডগরেতে ঘন পড়ে কাটি। বহু লক্ষ সিঙ্গা বাজে অতি খরসান, কত কোটি বাজে সিন্ধু আর বিন্দুয়ান। 92 কোটি বাজে ধূসরি মহরী, 30 কোটি সানাই বাজে মহরী ঝাঁঝরি। ঠমক ঠমক বাজে 50,000, 20 কোটি বাজে পাখো আজর মার। নানা শব্দ করি বাজে পায়ের নূপুর, মাল ছাট মারো কেহ শব্দ যায় দূর। বাজে স্বর মঙ্গল 27 লক্ষ কাশি, মৃদু স্বরে বাজাইল 28 লক্ষ বাঁশি। বাদ্য শব্দে দেবতার মনে লাগে ত্রাস, সহস্র সহস্র বাজে রুদ্র কপিনাশ। ডহর বিশাল ঢাকে বাজে জয় ঢোল, সকল পৃথিবী জুড়ে ওঠে গণ্ডগোল। রাক্ষস কটক ভরে পৃথিবীর কাঁপ, হাতি ঘোড়া রথ নড়ে হইয়া এক চাপ। কটকের ধুলায় পৃথিবী অন্ধকার, প্রথমে চাপিল গিয়া পূর্বাকার দ্বার। এক চাপে করে বীর বান বরিশন, গাছ আর পাথর বরিশে কপিগণ। রাক্ষস বানরেতে হইল মিশামিশি, কৌতুক দেখিতে দেবগণ তথা আসি। বান জুড়ে রাক্ষস ধনুকে দিয়া চারা, বানরের উপরে পড়িছে জোড়া জোড়া। বানর পাথর গাছে করে বরিশন, কোটি কোটি রক্ষরণে ত্যাজিছে জীবন। চাপর মুকুটি মাত্র বানরের তারা, মুকুটের ঘায়ে কারো মাথা হইল গুঁড়া। বাঘের যেমন রূপ বানরের অঙ্গ, মরণের ভয় নাহি রণে নাহি ভঙ্গ। উভয় কটকে যুঝে রক্তে হইল রাঙা, রক্তে নদী বহে যেন ভাদ্র মাসে গঙ্গা। ঘোড়া হাতি বীরাদি রক্ত রসে ভাসে, হরিষে বানর সৈন্য মনে মনে হাসে। তার তুল্য ঢেউ ওঠে রক্ত কলকলি, যুদ্ধের নাহিক সীমা অধিক কি বলি। কোনো যুগে এই মতো যুদ্ধ নাহি হয়, অসময়ে জ্ঞান হয় প্রলয় উদয়। পূর্বদ্বারে সমর করিয়া যথোচিত, চলিল দক্ষিণ ধারে বীর ইন্দ্রজিৎ। অঙ্গদের দেখি তবে ইন্দ্রজিৎ হাসে, গালাগালি দেয় তাই যত মনে আসে। মোর বাপে গালি দিয়া পলাইলি ডোরে, আই তোর কোন বাপ আজি রক্ষা করে। বাপকে মারিয়া তোর মাকে নিল অন্যে, ধিক্রে বানরা তোর লাজ নাহি মনে। যার স্বরে মরে তোর পিতা বালিরাজ, ধিক তোরে অধম করিস তারি কাজ। খাইব ঘাড়ের রক্ত কামড়ার মাস, মোর হাতে আজি তোর অবশ্য বিনাশ। দেশেতে জিয়ন্ত যাবি না করি সাধ, অন্যজন নাহি আমি বীর মেঘনাদ। অঙ্গদ বলিছে দুষ্ট গর্জ অকারণ, পদাঘাতে তোর আজি লইব জীবন। মারিতে গেলাম আজি লঙ্কার ভিতর, সেই কোপ পড়িল চারি রাক্ষস উপর। যোগী বেশে তোর বাপ সীতা দেবী হরে, তার পাপে মোর বাপ মরে এক স্বরে। তার পাপে মরে রণে ত্রিশিরা বন্ধ, তোর বাপের পাপে সাগরেতে সেতু বন্ধ। তোর বাপ ননি চোরা তোর রণ চুরি, আজি তোরে অবশ্য পাঠাবো জমপুরি। চোর পুত্র চোর তুই, চুরি কর রণ, আজিকার যুদ্ধে তোর লইব জীবন। এত শুনি ইন্দ্রজিৎ পুরিল সন্ধান, কোটি কোটি বানরের লইল পরাণ। অঙ্গদে এরিয়া সবে পলায় বানর, রণমধ্যে অঙ্গদ রহিল একেশ্বর। মহাক্রোধে অঙ্গদ কাঁপিছে থরথর, ইন্দ্রজিৎ পরে ফেলে পাদপ পাথর। কুপিয়া অঙ্গদ বীরে রথে মারে লাথি, লাথির চোটে চূর্ণ করে রথ সারথি। অঙ্গদ বিক্রমে ইন্দ্রজিৎ কাঁপে ত্রাসে, লাভ দিয়া ইন্দ্রজিৎ উঠিল আকাশে। আকাশে থাকিয়া দেখে দুই সৈন্যের রণ, রাক্ষস বানরে যুদ্ধ নাহি নিবারণ। প্রচণ্ড রাক্ষস এলো হয়ে আগুয়ান, সম্পাতি বানরে মারে 300 বান। বান খেয়ে সম্পাতি যে হইল বিবর্ণ, উপাড়িয়া আনে বৃক্ষ নামে অশ্বকর্ণ। অশ্বকর্ণ বৃক্ষ ধরে দিল এক পাক,
বায়ুবেগে ঘুরে যেন কুমারেরও চাক। এদিলে কে গাছ গোটা করিয়া হুঙ্কার, ভিক্ষাঘাতে প্রচণ্ড হইল চুরমার। সম্পাতি বানর বীর প্রচণ্ডে মারিয়া, অসংখ্য রাক্ষস মারে লেজে জড়াইয়া। চারি বীরে লেজে বাঁধি মারিল আছাড়, মাথার খুলি ভেঙে গেল চূর্ণ হইল হাড়। তপন নামে নিশাচর আইল গজ স্কন্ধে, সন্ধান পুরিয়া বান নীলবীরে বিন্ধে। বান খাইয়া নীলবীর উঠে দিল রর, চড়িয়া হাতির স্কন্ধে তারে মারে চর। চর চাপড়েতে গেল দুই আঁখি উড়ে, সংগ্রামের মাঝেতে তপন গেল পড়ে। রথে চড়ে আইল বিদ্যুৎমালী নাম, বানরের সঙ্গে করে দুর্জয় সংগ্রাম। হেনকালে হনুমানে দেখিল সম্মুখে, ৩০০ বান মারে হনুমানের বুকে। বান খেয়ে হনুমান চিন্তিত নহে চিতে, লাফ দিয়া উঠিল বিদ্যুৎমালীর রথে। রথেতে উঠিয়া তার ধরিলে চুলে, টানাটানি করে তার মাথা ছিঁড়ে ফেলে। রণেতে প্রবেশ করে সুবর্ণ রাক্ষস, একেবারে মদ খায় ২৭ কলস। সোনার পবিত্র পরে সোনারও উপর সোনা, বানর কটকেতে আসিয়া দিল হানা। খাড়া ধরে কখন কখন ধনুর বান, বানর কটক কেটে কইল খান খান। ঘোর অন্ধকার হইল সেই রণস্থলে, বানর কটক সব ধরে ধরে গেলে। রণস্থলে বানরের দেখিতে দুর্গতি, আইল দারুণ কোপে নীল সেনাপতি। কুপিয়া সে নীলবীর চারিদিকে চাই, বিদ্যুৎমালীর রথচক্র দেখিবারে পাই। উপারিয়া চাকা গোটা তুলিতে নিল হাতে, দানবে রুশিল যেন দেব জগন্নাথে। এরিলে চাকা গোটা তুলি বাহু বলে, অন্তরিক্ষে ফিরে চাকা গগনমণ্ডলে। বায়ুবেগে আইসে চাকা কি কহিব কথা, চাকার ধারে কাটি পড়ে সুবর্ণের মাথা। সুসেন বানর রাজ রাজার শ্বশুর, দুই পুত্র লয়ে বুড়া ঝুঁজিছে প্রচুর। ঝুঁজিতে ঝুঁজিতে বুড়ার বেড়ে গেল রঙ্গ, লাভ দিয়া উঠে যেন বয়সে তরঙ্গ। ঝুঁজিতে ঝুঁজিতে বুড়া পড়ে গেল ভোলে, ১০-২০ রাক্ষস চাপিয়া ধরে কোলে। বুড়ার চাপড়ে চড়ে কর্ণে তালি লাগে, নিমিষে রাক্ষস সব লঙ্কা মধ্যে ভাগে। যুজেন লক্ষ্মণ বীর সুমিত্রানন্দন, অবসাদ নাহি বীরের প্রথম যৌবন। রঘুবংশে উদ্ভব লক্ষণ মহামতি, সূর্যের কিরণ বীর শশধর জ্যোতি। উদয় অস্ত যুজে বীর নাহি অবসান, ধন্য শিক্ষা বীরের সে ধন্য ধনুর্বাণ। মারে লক্ষ নিশাচরে চক্ষুর নিমেষে, কোটি সহস্র রাক্ষস মারে বেলা অবশেষে। লক্ষণের যুদ্ধ দেখি দেবতার ধন্দ, ৩ লক্ষ রাক্ষসের কাটি পড়ে স্কন্ধ। রক্ত নদী বহে বাট রক্তে ওঠে ফেনা, লক্ষণের বানে পড়ে রাক্ষসেরও থানা। বাদ্যভাণ্ড ভঙ্গ দিয়া পলাইল ত্রাসে, ইন্দ্রজিৎ দেখে তাহা থাকিয়া আকাশে। পিতামোর কটক সপিল হাতে হাতে, রাখিতে নারিলাম ঠাট যাইব কি মতে। অগ্নিকেতু ভস্মকেতু বিক্রমে বিশাল, বজ্রদন্ত বীর পরে লঙ্কার কোটাল। পরে শট নিষদ সাক্ষাৎ যমদূত, অক্ষয় রাক্ষস পরে সমরে অদ্ভুত। বজ্রমুষ্টি পরে শব্দে কর্ণে লাগে তালি, পনস রাক্ষস পরে লয়ে সৈন্যগুলি। হাতি ঘোড়া পড়িল অনেক রাজ্যখণ্ড, মাহুত পড়িল রণে সমরে প্রচণ্ড। দেবমুষ্টি পড়িল সকল সেনাপতি, ৩ লক্ষ পরে রাজার প্রধান পদাতি। হাতির পিষ্টে পড়ে সৈন্য দেউলের চূড়া, পড়িল অর্বুদ কোটি পার্বতীয় ঘোড়া। রাজ্যের মহামাত্র পরে রাজ্য শূন্য করি, কোন মুখে প্রবেশ করিব লঙ্কাপুরী। আদর করিয়া পিতা দিলা গোয়া পান, এতে কটক পরে মোর বিদ্যমান। কটকের ভালো মন্দ মোর সব লাগে, কোন লাজে গিয়া দাণ্ডাইব পিতৃ আগে। দেখা দেখি যুদ্ধ করি জিনিবার নারী, অদেখা হইলে যুদ্ধ করিবারে পারি। মহাযুদ্ধ করিব মায়াতে করি ভর, মেঘের আড়ে থেকে মারি নর আর বানর। ডাক দিয়া শ্রীরামের বলে, মেঘনাদ জিয়ন্তে যাইতে দেশে না করিও সাদ।
নির্বল রাক্ষস মারি হরিষ অন্তর, আজিকার যুদ্ধে পাঠাইব জম ঘর। এতকো বলিয়া ধনুক এতে দিল চারা, দেউল দোহারে যেন ভাঙি পড়ে চূড়া। সোনারও ধনুকে বীর জোরে তীক্ষ্ণ স্বর, সপ্তদ্বীপা পৃথিবী কাঁপিছে থর থর। ধনুকেতে দিয়া গুণ তিনবার লোফে, ব্রহ্মাদি দেবগণ থরথরি কাঁপে। শ্রীরাম লক্ষণ বলি ঘন ডাক ছাড়ে, সম্বর আমার বাণ ঝাঁকে ঝাঁকে পড়ে। এরিলাম বাণেই জমের দোসর, ছুটিল দুর্জয় বাণ সম্বর সম্বর। এত বলি করে বীর বাণ বরিশন, জর জর করিয়া বিন্ধে শ্রীরাম লক্ষণ। নানা বর্ণে বাণ এরে জানে নানা ছলা, রাম লক্ষণের কাটি পড়িল মেঘলা। তিলার্ধ নাহিক স্থান রক্ত পরে স্রোতে, দুভাইয়ের রক্তধারে বসুমতী দিতে। হেতা ইন্দ্রজিৎ বিন্ধে শ্রীরাম লক্ষণ, উত্তরদ্বার বার্তা পায় সুগ্রীব রাজন। উত্তরদ্বারে তখন নাহি হানাহানি, রক্ষক রাখিয়া রাজা চলিল আপনি। পশ্চিম দ্বারেতে যুদ্ধ করে ইন্দ্রজিৎ, চলিল সুগ্রীব রাজা বাঁচাইতে মিত। ধাইল সুগ্রীব রাজা অতি শীঘ্র গতি, ৩৬ কোটি সেনাপতি চলিল সংহতি। পূর্বদ্বারে থানায় আসিয়া শীঘ্রগতি, সমাচার দিল যথা নীল সেনাপতি। নীল কুমুদ ধাই কটক যুজিভারে, থানা ভাঙ্গি গেল সবে পশ্চিম দুয়ারে। দক্ষিণ দ্বারেতে আছে অঙ্গদের থানা, মহেন্দ্র দেবেন্দ্র তাহে আছে দুই জনা। মহেন্দ্র দেবেন্দ্র চলে যত সেনাগণ, ৮০ কোটি বানর আছে তাহার ভিরণ। ধাওয়াই আধাই বার্তা তারা কহে জনে জনে, সবে মাত্র না জানে রাক্ষস বিভীষণে। বিভীষণে না কহিল বিপক্ষের জ্ঞানে, এই হেতু সংবাদ না পাই বিভীষণে। চারিদারে কটক হইল এক ঠাঁই, মেঘের আর ইন্দ্রজিৎ বিঁধে দুই ভাই। লাভ দিয়া বানর সে উঠয়ে আকাশ, কোথায় থাকিয়া যুঝে না পাই তল্লাশ। শ্রীরাম লক্ষণ বলে হইলাম নিরাশ, মেঘের আর ইন্দ্রজিৎ করে উপহাস। সহস্র লোচনে না দেখিল পুরন্দর, দুই চক্ষে কি দেখিব নর আর বানর। শ্রীরাম লক্ষণ তোরা মানুষের জাতি, আজি বুঝি তোদের পোহালো কাল রাতি। মেঘের আরে থাকি করে বান বরিশন, জর্জর করিয়া বিন্ধে শ্রীরাম লক্ষণ। কোথা থাকি ঝুঁজে বেটা দেখিতে না পাই, জীবনের বাসনা ছাড়িল দুই ভাই। এত বান মারি বেটা ক্ষমা নাহি মানে, নাগপাশ বান জুড়ে ধনুকের গুণে। নাগপাশ বানেরে বড়ই দারুণ, যার নামে যম ইন্দ্র কাঁপয়ে বরুণ। ব্রহ্ম অস্ত্র নাগপাশ দুর্জয় প্রতাপ, এক বানে হইল ৮৪ লক্ষ সাপ। সাপ হয়ে বান আকাশেতে ধরে ফনা, সাপের মুখে জলে যে আগুনের কণা। মুখেতে দারুণ অগ্নি জলে ধিকি ধিকি, আছে অন্যের কাজ কাঁপয়ে বাসুকি। চলিল যে বান গোটা দুর্জয় প্রতাপ, অগ্নির সমান যেন এক এক সাপ। বায়ুবেগে যাই বান মেঘের গর্জনে, হাতে পায়ে বান্ধে গিয়া শ্রীরাম লক্ষণে। কোন সাপ গলায় জড়াই কেহ পায়, পাক দিয়া ভুজঙ্গ জড়াই সর্বগায়। হাত পা নড়িতে নারে গলায় লাগে ফাঁস, জমের দোসর হইল বন্ধন নাগপাশ। সাপের বিষের জ্বালায় অধৈর্য শরীর, উত্তর শিয়রে ঢলে পড়েন দুই বীর। লক্ষণ পড়িল আর রাম রঘুমণি, চন্দ্র সূর্য খসে যেন পড়িল অবনী। লোটায় কমল অঙ্গ আলু থালু বেশ, লোটায় ধনুক তুন আলোয়িত কেশ। রঞ্জিনী ইন্দ্রজিৎ ছাড়ে সিংহনাদ, পিতৃস্থানে যায় বীর লইতে প্রমাদ। বানরের শোনো আজ ক্রন্দনের রোল, লঙ্কায় প্রবেশে বীর বাজাইয়া ঢোল। আগে পাছে পরে কত চন্দনের ঝরা, তাহার উপরেতে পাতে নেতেরও পাছরা। এতেকো প্রমাণ পরে পুষ্প পারিজাত, সৌরভেতে পূর্ণিত শীতল বহে বাত। পিতৃ আগে দাণ্ডাইল করিজোড় করে, তিনবার মাথা নোয়াই রাজব্যবহারে। রাবণ জিজ্ঞাসা করে রণের সংবাদ, জোর হাতে কহিছে কুমার মেঘনাথ। যক্ষ রক্ষ গন্ধর্ব দেবতা চরাচর, সবার কঠিন যুদ্ধ নর আর বানর। প্রথম করিতে যুদ্ধ বানর সংহতি, চূর্ণ করিল রথছত্র মারিল সারথি। আপনা রাখিতে আমি হইলাম কাতর, প্রাণ ভয়ে পলাইলাম আকাশ উপর।
দাণ্ডাইয়া দেখিলাম রাক্ষস দুর্গতি, একদণ্ডে পড়িল সকল সেনাপতি। পড়িল সকল সেনা পায় অপমান, রাম লক্ষণে বিন্ধিয়া করি খান খান। খণ্ড খণ্ড করিলাম মাথার উপর, রক্ত মাত্র না রহিল শরীর ভিতর। বানে বিন্ধে দুই ভাইয়ে করিনু জর্জর, পড়িল অনেক ঠাঁট অসংখ্য বানর। ব্রহ্মস্ত্র নাগপাশ প্রচণ্ড প্রতাপ, একেবারে জন্মিল 84 লক্ষ সাপ। সাপ হয়ে চলে বান আকাশে ধরে ফনা, হাতে পায়ে গলায় বাঁধিল 2 জনা। ত্রিভুবন মিলে যদি করে আকিঞ্চন, তবু না খসিবে নাগ পাশের বন্ধন। রাম লক্ষণের তরে আর নাহি ডর, সীতাসনে কেলি কর লঙ্কার ভিতর। হরিষে যুদ্ধের কথা মেঘনাদে কহে, রাবণ করিয়া কোলে চুম্ব দিল তাহে। হস্তিঘোড়া রত্ন দিল ভাণ্ডার প্রচুর, অমূল্য রতন হার দিলে কোকেউর। নানা অলঙ্কার দিল নীলকান্তমণি, বিদ্যাধরী আনি দিল রূপসী রমণী। রাজপ্রসাদ দিল রাজ্য করে লণ্ডভণ্ড, সবে মাত্র নাহি দিল নবছত্র দণ্ড। নমস্কার সুধী ভক্তবৃন্দ, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম।